আসসালামু আলাইকুম। আমাদের রেজওয়ানা ম্যাডাম আসতেছে এই এত সুন্দর পিকনিক স্পটে। ওই যে আমাদের খিচুড়ি খাওয়া ম্যাডামের মানে হাফ খিচুড়ি খেয়ে সে প্রবেশ করেছে। রাজিয়া ম্যাডাম আর ফারিহা ম্যাডাম কথাই বলছে না। ওই যে বউ সাম্মি বউ শাইন শিক্ষা পরিবার অলরেডি হাঁটতেছে। তার মধ্যে খুশি ম্যাডামের একটু খুশি খুশি আওয়াজ শোনা গেল। রেজানা ম্যাডাম আছে, তাকে খুবই সুন্দর লাগছে সানগ্লাস পরে আজকে। সে কি কিছু বলতে চাই? ব্লগার। আমি হচ্ছে রেজানা ম্যাডামের ব্লগার। হ্যাঁ, রেজানা ম্যাডামের বিগ ফ্যান। আজকে শুধু একটা ছেলের অভাবে শাম্মী ম্যাডামকে কারোর হাতে তুলে দিতে পারতেছি না, কারণ সে একটা সুন্দর লাল বেনারসি পরে আছে। রান্না বান্না অলরেডি হচ্ছে, এখন শুধু দরকার একখান। মিমিয়া চুপচাপ আছে। রেজানা ম্যাডামের অনেক দিনের ইচ্ছা ছিল ঝিনাইদহ পরিভ্রমণ করবে। সেই পরিভ্রমণরত এলাকায় আমরা চলে এসেছি। রেজানা ম্যাডাম, আপনার ইচ্ছা ছিল এখানে আসার, কেমন ফিল হচ্ছে প্লিজ সে? মেকআপ বক্স কি নিয়ে আসেননি ভিতরে? পূজা মিসির যত যা আছে সব এমন ঘষা ঘষবেন যেন পূজা মিসির আবার কিনা লাগে। এত সুন্দর একটা মনোরম পরিবেশ। সানগ্লাসটা চোখে দেন ম্যাডাম। উইদাউট সানগ্লাস ইউ আর নট লুকিং গুড। খুশিতে আমি ঝরঝরিত হয়ে যাচ্ছি। ঝরঝরিত হয়ে যাচ্ছি না, কারণ অলরেডি সামনে ঝর্ণা আছে। আচ্ছা, মাইকেল মধুসূদন দত্তর ওপেন স্টেজ। রেজানা ম্যাডাম হাঁটছে গুড়ি গুড়ি পায়। সিরে না জানো শোনা বাকি? না কেন শিখবো? আমাদের পুষনা শরণ এমন হাঁটা হাঁটছে, আমাদের দেখতে পাচ্ছে না। Such a beautiful place that we can afford it. জেব্রা আছে ম্যাডাম, আপনি কি একটু জেব্রার পিঠে যে বসবেন? আমি দেখতে চাই আপনার অনুভূতিটা কি। আপনি কি একটু জেব্রার পিঠে যে বসবেন? আমি আসলে দেখতে যাচ্ছিলাম আপনার অনুভূতিটা কি। কোন জেব্রাটা আপনার বেশি পছন্দ? আমার মনে হয় হলুদ জেব্রাটা আপনার খুবই ভালো লাগবে। ব্লগের মাঝখানে ফটো সেশন হচ্ছে। আমাদের হাবিবা ম্যাডাম, বিশেষ করে ঘুম ম্যাডাম, জেব্রা দেখে তার বুকের মধ্যে মাথা রাখতে চলে যাচ্ছে। ম্যাডাম, আপনি কি কিছু বলতে চান? আপনি ঘুমাবেন? আপনার এই ঘুমের ভিডিওটা আসলেই কিন্তু পাবলিকলি হয়ে যাবে। ম্যাডাম ঘুমাই গেছে। ম্যাডামের একটা সেলফি তুলে ভাইরাল করে দাও। সত্যি ম্যাডামটা সেলফি তুলে ভাইরাল করে দাও। ওকে ম্যাডাম।